ভিউয়ার্স, এই মুহূর্তে যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটিকে বলা হয় জাম্প ইন ওয়াটার ইফেক্ট ভিডিও। এই ধরনের জাম্প ইন ওয়াটার ইফেক্ট ভিডিও কাইনমাস্টারের সাহায্যে কীভাবে তৈরি করতে হয় তা শেয়ার করতে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মুসলিউদ্দিন এবং আপনারা দেখছেন টেকনো ফ্রেন্ড মুসলে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, জাম্প ইন ওয়াটার ইফেক্ট ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে প্রথমে একটি ভিডিও তৈরি করে নিতে হবে এবং ভিডিওটি কেমন হবে তা আমি আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি দিয়ে কিভাবে জাম্প ইন ওয়াটার ইফেক্ট ভিডিও তৈরি করতে হয় তা দেখানোর জন্য আমি আপনাদেরকে এখন মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, জাম্প ইন ওয়াটার ইফেক্ট ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে প্রথমেই কয়েকটি কাজ করতে হবে। এই কাজগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে প্লে স্টোর থেকে রিমুভ বিজি এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। রিমুভ বিজি মানে হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। ইতিমধ্যে আমি ডাউনলোড করে নিয়েছি। এরপর যে কাজটি করতে হবে, গুগল থেকে গুগলের সার্চ বক্সে জাম্প ইন ওয়াটার সাউন্ড ইফেক্ট এটা লিখলে জাম্প ইন ওয়াটার সাউন্ড ইফেক্টের সাউন্ড পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে নিতে হবে। কিংবা আমি আমার ডেসক্রিপশান বক্সের মধ্যে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন, জাম্প ইন ওয়াটার সাউন্ড ইফেক্ট। এরপর গুগলের সার্চ বক্সে ওয়াটার স্প্ল্যাশ গ্রিন স্ক্রিন লিখে সার্চ দিলে আপনারা ওয়াটার স্প্ল্যাশ গ্রিন স্ক্রিন এটা পেয়ে যাবেন। এটাকেও ডাউনলোড করে নিতে হবে। এগুলো ডাউনলোড করে নেওয়ার পর আপনাদেরকে ডাউনলোড করতে হবে কাইনমাস্টার। প্লে স্টোর থেকে কাইনমাস্টার ডাউনলোড করে নেবেন। আমি ইতিমধ্যে ডাউনলোড করে নিয়েছি। এবার এই মুহূর্তে আমি কাইনমাস্টারকে ক্লিক করব। দেখুন, আমি কাইনমাস্টারকে ক্লিক করলাম। কাইনমাস্টার ওপেন হচ্ছে। এই যে কাইনমাস্টার ওপেন হয়ে গেল। কাইনমাস্টার ওপেন হওয়ার পর আমাদেরকে ক্রিয়েট নিউতে ক্লিক করতে হবে। আমরা ক্রিয়েট নিউতে ক্লিক করলাম। ক্রিয়েট নিউতে ক্লিক করার পর যে ইন্টারফেসটি আসবে সেখান থেকে 16:9 ক্লিক করে এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। দেখুন, নেক্সটে ক্লিক করলাম, চলে আসছে। এবার যে ভিডিওতে আমি জাম্প ইন ওয়াটার ইফেক্ট দেব সেই ভিডিওটি আমাকে সিলেক্ট করতে হবে। এই জন্য আমি আমার ক্যামেরা অপশানে যাচ্ছি। এই যে ক্যামেরা অপশানে আমার সেই ভিডিওটি রয়েছে, আমি সেটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন ভিডিওটি সেই ভিডিওটি। তো ভিডিওটিকে যদি হয়তো ভিডিওটি করার সময় বিভিন্ন ধরনের সাউন্ড থাকতে পারে, সেই জন্য প্রথমেই ভিডিওটিকে সিলেক্ট করে সাউন্ড অপশানে গিয়ে দেখুন, আমি এখন সাউন্ড অপশানে যাচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই সাউন্ড অপশানে গিয়ে সাউন্ডটা মিউট করে দেব বা জিরো করে দেব। দেখুন, এই যে এটাতে ক্লিক করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করব। ক্লিক করেছি, দেখুন 100% আছে। আমি এটাকে একদম 10-এ জিরো করে দিচ্ছি। এই যে জিরো করে দিলাম, ব্যাস এটার মধ্যে আর কোনো সাউন্ড থাকবে না। এরপরে সেভ দিয়ে দিলাম। আমাদের প্রথম কাজটি হয়ে গেল। এরপর যে কাজটি করব সেটা হচ্ছে ভিডিওটাকে একটু টেনে দেখে, যেমন দেখুন এই যে বাচ্চাটি আসছে তার আগে এই যে বাচ্চাটিকে একটু পেছনে নিয়ে এই যে এতটুকু রেখে অতিরিক্ত ভিডিওটা আমি কেটে দেব। এখন ভিডিও সিলেক্ট করে কেচিতে গিয়ে ট্রিম টু লেফট অফ প্লে হেড এটা দিয়ে কেটে ফেললাম। এবার দেখুন বাচ্চাটি আসছে, এই যে আসলো, এই যে পানি ঢাললো, একদম শেষে চলে যাব, ভিডিওর শেষে চলে যাব। শেষে গিয়ে আমাদেরকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে কি, আমাকে সেটিংয়ে যেতে হবে। দেখুন, সেটিং অপশানটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। সেটিং অপশানটা, এই সেটিংয়ে যেতে হবে। এই যে এইখানে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে এসে ক্লিক করব। সেটিংয়ে
পেয়ে গেলাম। এবার এডিটিংয়ে ক্লিক করে দেখুন, এডিটিংয়ে ক্লিক করে ফিট ইন স্ক্রিন এটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন ফিট ইন স্ক্রিন, দেখুন এই যে ফিট ইন স্ক্রিন ক্লিক করলাম। এরপর আমাকে ব্যাক করতে হবে। দেখুন ফিট ইন স্ক্রিন করার পর ব্যাক করলাম। ব্যাক করে ভিডিও টাইমলাইনটা ভিডিওর লাস্টে রেখে এই যে দেখুন যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডটার রেখে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে এখন আমি ক্লিক করব। দেখুন ক্লিক করার পর তিনটি আইকন রয়েছে, এখানে তিনটি অপশান, ক্যাপচার অ্যান্ড সেভ, ক্যাপচার অ্যান্ড অ্যাড অ্যাজ ক্লিপ, ক্যাপচার অ্যান্ড অ্যাজ লেয়ার। আমরা দ্বিতীয় অপশানটি ক্লিক করব। দেখুন ক্যাপচার অ্যান্ড অ্যাড অ্যাজ ক্লিপ এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটি ক্লিপ অ্যাড হয়ে গেল। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্লিপ অ্যাড হয়ে গেল। এবার আমি ভিডিওটিকে স্ক্রল করে করে বাম দিকে আসবো। দেখুন স্ক্রল করে করে আসলাম, বাম দিকে আসলাম, এই যে বাম দিকে আসলাম, এই যে ছেলেটি আসলো, এই যে দেখুন এই যে পানি ঢালতেছে, এই যে তো এসে আমি একটু দেখব, এই যে দেখুন এই যে যখন ছেলেটি জাম্প করবে, দেখুন জাম্প করছে, এই যে একটু পেছনে নিয়ে জাম্প হাই একদম এখানে নেমে গেল। এরপরে দেখুন উঠছে, একটু উঠিয়ে নিচ্ছি, এই যে এই পজিশানে রেখে দেখুন একদম হাইস্ট পজিশানে রেখে জাম্প করছে সে। এই জাম্পের এই পজিশানটাতে রেখে আমি একটি কাজ করব, সেটা হচ্ছে কি এই অপশানটাতে ক্লিক করে একটা ছবি ক্যাপচার করব। দেখুন এই অপশানটাতে আমি ক্লিক করব, আমি একটু দেখিয়ে নিচ্ছি, এই অপশানটাতে ক্লিক করব, এই যে এই অপশানটাতে আমি ক্লিক করব, এই যে এই অপশানটাতে ক্লিক করব। দেখুন ক্লিক করছি, এই যে ক্লিক করার সাথে সাথে তিনটা অপশান আসছে। এখন আমি এখানে যেটাতে ক্লিক করব সেটা হচ্ছে ক্যাপচার অ্যান্ড সেভ, মানে প্রথমটা ক্যাপচার অ্যান্ড সেভ। দেখুন এই ছবিটা ক্যাপচার হয়ে এটা গ্যালারিতে আছে। এবার আমাকে যে কাজটি করতে হবে, ওটা গ্যালারিতে থাকুক, এবার যে কাজটি করতে হবে ভিডিওটিকে এখন আমি সিলেক্ট করব, আঙ্গুল দিয়ে সিলেক্ট করব, সিলেক্ট করলাম, করার পর কেচিতে যাব। দেখুন কেচিতে গেলাম, কেচিতে গিয়ে দেখুন সেকেন্ড অপশান যে অপশানগুলো আসে সেখান থেকে সেকেন্ড অপশান ট্রিম টু রাইট অফ প্লে হেড, দেখুন ট্রিম টু রাইট অফ প্লে হেড এটাতে ক্লিক করব। এই যে ডান দিকের অংশটা কেটে গেল। আবার সেভ দেব, ঠিক চিহ্নতে ক্লিক করে সেভ দেব। দেখুন এবার ভিডিওটা কি হলো, দেখুন এই যে এরকম দেখুন জাম্প করে নাই হয়ে গেছে। তো আপাতত আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখন কিছুক্ষণ আগে যে জাম্প করা ছবিটা তুলেছি সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা ব্যাক করে কাইনমাস্টার থেকে ব্যাক করে চলে যাব, ব্যাক করে চলে আসব এই যে রিমুভ বিজি অ্যাপসটিতে। দেখুন রিমুভ বিজি অ্যাপসটিতে আমি এখন ক্লিক করব, রিমুভ বিজি অ্যাপসটিতে আমি ক্লিক করব। ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে রাখি, এই রিমুভ বিজি অ্যাপসটিতে দিয়ে কাজ করতে হলে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দেখুন এইটা হচ্ছে রিমুভ বিজি, এটা দিয়ে কাজ করতে হলে আপনাদেরকে নেট ওপেন রাখতে হবে। আমি নেট ওপেন রেখেছি, আপনাদেরকে কিন্তু নেট ওপেন রাখতে হবে, নেট ওপেন না রাখলে এটা কাজ করে না। তো নেট ওপেন আছে, আমি এটা দিয়ে এখন কাজ করব। এখন রিমুভ ডট বিজিতে আমি ক্লিক করব, দেখুন ক্লিক করছি। তারপরে দেখুন যেটা আসছে আপলোড ইমেজ, দেখুন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে আমি ক্লিক করব, আপলোড ইমেজে ক্লিক করলাম। তারপরে আমার এই ছবি চুজ ইমেজ ফর্ম আমারটা ফটোজের মধ্যে আছে, এই জন্য আমি ফটোজে ক্লিক করলাম। ফটোজে ক্লিক করার পর এই যে ক্যামেরা অপশানে আছে, ক্যামেরা অপশানে এই ফটোজে ক্লিক করার পর ক্যামেরা অপশানে আছে, আমি সেটাতে ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম। এরপরে দেখুন এই যে এখানকার প্রথম ছবিটা, এটা আমি ক্লিক করলাম, এই যে দেখুন এটা রিমুভ হচ্ছে, এই যে রিমুভ হয়ে গেল, রিমুভ হয়ে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অনেক ছোট করে আসছে, রিমুভ হয়ে গেল। এবার ডাউনলোড দেব, দেখুন ডাউনলোড দেব, ডাউনলোড দিয়েছি, এই যে ডাউনলোড। এবার আমি করব কি, এই যে ওপেন উইথ ভিউ ফটোজ, আমি এখানে যে অপশানটা রয়েছে ভিউ ফটোজ, আমি এটাতে ক্লিক করব, ভিউ ফটোজের মধ্যে ভিউ ফটোজ এটাতে দেব, ক্লিক করব ভিউ ফটোজ, ব্যাস এটার মধ্যে
এসে এটা জমা হয়ে থাকবে। তাহলে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেলে, যে ছবিটা আমরা ক্যাপচার করেছিলাম জাম দেওয়া ছবিটা, সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছি। এখন আমরা ব্যাক করে আবার কাইনমাস্টারে যাব। আমি ব্যাক করে কাইনমাস্টারে চলে যাচ্ছি। কাইনমাস্টারে ক্লিক করলাম। কাইনমাস্টারে ক্লিক করার পর কাইনমাস্টার ওপেন হচ্ছে কাইনমাস্টার। এরপর যে আমার প্রজেক্টটি রয়েছে মাই প্রজেক্টের প্রথমটাই, এই প্রজেক্টটি ক্লিক করলাম। ক্লিক করার পর ওকে দিচ্ছি। এই যে দেখুন আমি সে আগের প্রজেক্টটা পেয়ে গেলাম। এই যে প্রজেক্টটাতে এই পর্যায়ে এসে দেখুন এই যে প্লাস চিহ্নটাতে এসে এই জাম দিয়ে আছে, এইখানে এসে রেখে টাইমলাইনটাকে রেখে এবার আমি লেয়ারে যাব। দেখুন লেয়ারে গেলাম। লেয়ারে গিয়ে মিডিয়াতে যাব। এই যে মিডিয়াতে গেলাম। মিডিয়াতে যাওয়ার পর এই যে দেখুন এখানে ডাউনলোডের মধ্যেও এটা আছে, আবার রিমুভ বিজিতেও আছে। আপনার দুটো অপশানে এটা থাকবে, কারণ ডাউনলোড যেহেতু দিয়েছি ডাউনলোডেও থাকবে, রিমুভ বিজি যেই অ্যাপসটা আপনি ইউজ করবেন সেখানেও এটা থাকবে। তো আমি ডাউনলোডে এখন ক্লিক করছি। ডাউনলোডে ক্লিক করলে ছবিটা পেয়ে যাব। তো এই যে দেখুন ডাউনলোডের প্রথমেই এই ছবিটা রয়েছে, আমি সেটা ক্লিক করছি। ক্লিক করার পর ছবি পেয়ে গেলাম। দেখুন ছবিটা চলে আসছে। এখন এই ছবিটাকে আপনার আগের ছবিটার উপরে ম্যাচ করাতে হবে। এই জন্য আপনাকে আপনাকে এটা ওইটা দেখুন টেনে ওইটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। দেখুন আমি টেনে এই যে বড় করছি দেখুন টেনে বড় করছি। এই যে হ্যাঁ অ্যাডজাস্ট করাতে হবে। এই যে দেখুন অ্যাডজাস্ট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে হ্যাঁ যেভাবে করলে এটা অ্যাডজাস্ট হয় ওরকমভাবে ইয়ে করতে হবে। দেখুন অ্যাডজাস্ট হয়েছে কি না। এই নেড়ে আমি এটাকে মোট কথা এটার সাথে অ্যাডজাস্ট করাতে হবে। দেখুন এটা অ্যাডজাস্ট করাতে হবে। আমি একটু ব্যাক করে নিচ্ছি। ছবিটা হয়তো এইটা না, একটু ব্যাক করে নিচ্ছি। ব্যাক করার পর আমি আবারও ইয়াতে যাব। এখানে ক্লিক করার পর গ্যালারিতে যাব। গ্যালারিতে দেখুন আমি ব্যাক করে আবার যে মিডিয়াতে গিয়ে লেয়ারে যাব। লেয়ারে গিয়ে এই যে আমি আবার আসছি রিমুভ বিজিতে ক্লিক করব। এই ছবিটা প্রথম ছবিটা আমি নিচ্ছি। এই যে আসছে। এখন এইটাকে একটু বড় করে দেখুন এই যে বড় করছি। এই যে এটার সাথে দেখুন এই যে পাটা মিলে গেছে। এই যে মিলে গেছে দেখুন অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার এটাকে সেভ দেব। এই যে সেভ দিলাম। সেভ দেওয়ার পর কেমন দেখায় একটু দেখুন। এই যে এইখানে এসে এরকম এইখানে এসে আমাদেরকে করতে হবে কি অ্যানিমেশন দিতে হবে। এই জন্য আমাদেরকে প্রথমে এটাকে সিলেক্ট করতে হবে। দেখুন এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন কি আসছে, একটা কি আসছে, সেই কিটা আমি দেখিয়ে নিচ্ছি একটু আপনাদেরকে। দেখুন এটা আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আমি কিটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। দেখুন এই কিটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি এটাতে ক্লিক করছি। এই যে দেখুন ক্লিক করলাম। ক্লিক করার পর এরপর দেখুন
এরপর আমাকে ছবিটা স্ক্রল করে করে এটা একটু সামনের দিকে যেতে হবে, এরকম গিয়ে একদম লাস্ট পর্যায়ে এসে দেখুন লাস্ট পর্যায়ে এসে রেখে এরপর এই যে অবজেক্টটা অর্থাৎ বাচ্চাটা আছে এটাকে নিচের দিকে টেনে নামিয়ে ফেলতে হবে। দেখুন নিচের দিকে টেনে নামিয়ে ফেলছি, দেখুন নিচের দিকে টেনে নামিয়ে ফেলতেছি, একদম নিচের দিকে টেনে একদম দেখুন নামিয়ে ফেললাম। এই যে নিচের দিকে টেনে নামিয়ে ফেললাম, দেখুন নিচের দিকে টেনে নামিয়ে ফেললাম। এরপর আমি সেভ দেব, দেখুন সেভ দিয়ে দিলাম। এবার এটা কেমন দেখায় একটু দেখুন, প্লে করছি। এই যে নিচের দিকে যাচ্ছে, কিন্তু সেটা খুব স্লো মোশনে যাচ্ছে। এই জন্য আপনাকে করতে হবে কি, লেয়ারটাকে ধরে সিলেক্ট করে এটাকে ছোট করতে হবে। দেখুন আমি ছোট করে দিচ্ছি, ছোট করব, এটাকে ধরে ছোট করতে হবে আপনাদেরকে। এই যে দেখুন ছোট করছি, এই যে ছোট করছি, এই যে ছোট করে দেওয়ার পর এবার দেখুন সেভ দিচ্ছি। সেভ দেওয়ার পর এই যে দেখুন প্লে করলে কেমন দেখাচ্ছে, দেখুন এই যে এবার একটু তাড়াতাড়ি যাচ্ছে, কেমন তাড়াতাড়ি যাচ্ছে একটু দেখি। এই যে তাড়াতাড়ি যাচ্ছে, সমস্যা নেই, এটুকু হলেই হবে। এবার আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, ওয়াটার স্প্ল্যাশ গ্রিন স্ক্রিনটা অ্যাড করতে হবে। দেখুন এই জন্য আমি আবার লেয়ারে যাব, লেয়ারে গিয়ে মিডিয়াতে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করব। এই যে ডাউনলোডের মধ্যে ওয়াটার স্প্ল্যাশটা আছে, এই যে দেখুন আমি ক্লিক করছি, এই যে এইটা এবার এটাকে আমি ক্রোমা কি দিয়ে গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে দেব। ক্রোমা কিতে যাচ্ছি, আমি স্ক্রল করে ক্রোমা কিতে যাচ্ছি, এভাবে যাবেন। এই যে ক্রোমা কিতে গেলাম, ক্রোমা কিতে গিয়ে এনেবল করে দিলাম, এনেবল করে দেওয়ার পর এটা ভ্যানিশ হয়ে গেল। সেভ, দেখুন প্লে করলে কেমন হচ্ছে, দেখুন এখন প্লে করলে কেমন হচ্ছে, এটাকে নাড়িয়ে এই যে দেখুন এটার মধ্যে, এই যে দেখুন এখন প্লে করছি। এই যে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এটার মধ্যে একটা সাউন্ড ইফেক্ট দিতে হবে। দেখুন আমি একটু এটাকে সিলেক্ট করে একটু বড় করে দিলে এবং এবার সেভ দিয়ে দেখি কেমন হচ্ছে। আচ্ছা এবার দেখুন আমি একটা সাউন্ড এফেক্ট দেব, যেটা আগে ডাউনলোড করে নিতে বলেছিলাম, এই যে জাম্প ইন ওয়াটার সাউন্ড ইফেক্ট। তো এই জন্য সাউন্ড ইফেক্ট দেওয়ার জন্য আমি অডিওতে যাচ্ছি, অডিও অপশানে ক্লিক করলাম। অডিওতে যাওয়ার পর সঙ্গে যাব, সঙ্গে যাওয়ার পর এরকম করে স্ক্রল করে যেতে যেতে আমরা পেয়ে যাব, দেখুন জাম্প সাউন্ড MP3, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্লাস চিহ্নতে ক্লিক করব, প্লাস চিহ্নতে ক্লিক করার সাথে সাথে এটা চলে আসবে। এবার আমাকে যে কাজটি করতে হবে, দেখুন এবার আমি যখন এটাকে করব, দেখুন কেমন দেখায়। এই যে দেখুন। আচ্ছা এবার আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আমাদের এখন সর্বশেষ ধাপ, অবশ্য একটু এই যে এই জায়গার আমাকে আর একটু সামনের দিকে নিয়ে একটু সিলেক্ট করে সামনের দিকে নিয়ে, দেখুন একটু সিলেক্ট করে সামনের দিকে নিচ্ছি, এই যে একটু সামনের দিকে নিয়ে আসলাম। এবার সেভ দিলাম, দেওয়ার পর এবার আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখুন এই যে এবার যে কাজটি করতে হবে ভিউয়ার্স, আমরা যে প্রথমে একটা ছবি তুলেছিলাম সেই ছবিটা এখানে আবার অ্যাড করতে হবে। এই জন্য আমাকে করতে হবে কি, লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে ভিউয়ার্স ধৈর্য সহকারে একটু শুনতে হবে, ভিডিওটা একটু লেংদি হয়ে যাচ্ছে, তারপরেও একটু ধৈর্য সহকারে শুনতে হবে। এই যে লেয়ারে গিয়ে এই যে মিডিয়াতে ক্লিক করব, মিডিয়াতে গিয়ে
কাইনমাস্টার ক্যাপচারে যাব, কাইনমাস্টার ক্যাপচারে যাব। এই যে দেখুন কাইনমাস্টার ক্যাপচারে সেই ছবিটা আছে, এই যে প্রথম ছবিটা আমি এই যে নিয়ে আসলাম। এবার আমাকে করতে হবে কি, এবার আমাকে যে কাজটি করতে হবে, এটা এই জায়গাটার মধ্যে ক্লিক করতে হবে। দেখুন এই জায়গাটার মধ্যে ক্লিক করতে হবে, এই যে এই জায়গাটার মধ্যে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন অফের নিচে যে চিকন, যে অফের পাশে হচ্ছে ফুল স্ক্রিন, এটা নিচে চিকন যেটা আছে এই যে এরকম করতে হবে। এই স্ক্রিনটার মধ্যে মানে অর্ধেক স্ক্রিনের মধ্যে দিতে হবে, দিয়ে অ্যারোটাতে ধরে টেনে এরকম করে নিচের দিকে নিয়ে আসবো, নিচের দিকে নিয়ে আসবো। দেখুন নিচের দিকে নিয়ে আসছি, নিচের দিকে নিয়ে আসছি, এই যে এই দিকে নিয়ে আসবো। এই এবার সেভ দেব, সেভ দিয়ে এবার একটু ভিডিওটা প্লে করে দেখছি কেমন দেখায়। দেখুন এই যে দেখুন একদম পারফেক্ট হয়ে গেল, পারফেক্ট হয়ে গেল। এই যে আমি আবার প্লে করে দেখাচ্ছি, এই যে প্লে করে দেখাচ্ছি। দেখুন প্রথম থেকে একটু দেখাচ্ছি। দেখুন এই যে এই যে এই যে বাচ্চা ছেলেটি আসতেছে, তারপরে পানি ঢেলে বাকি কাজটা করবে সে। দেখুন দেখুন এই যে জাম্প করলো, এই যে প্রবেশ করে গেল, ব্যাস হয়ে গেল। এখন যদি আপনি আপনার মনের মতো একটা সাউন্ড ইফেক্ট দিতে চান, ব্যাকগ্রাউন্ড সাউন্ড, সেটা যদি আপনার ইয়াতে ডাউনলোড করা থাকে, সেরকম একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেওয়ার জন্য আপনাদেরকে প্রথমেই চলে আসতে হবে। এই যে আমি প্রথমে চলে আসলাম টাইমলাইনটাকে প্রথমে নিয়ে আসলাম। এবার অডিওতে যাব, অডিওতে গিয়ে যেমন আমার একটি ব্যাকগ্রাউন্ড সাউন্ড রয়েছে, যেটা আমি এখন এই যে ক্লিক করলাম, ক্লিক করে অ্যাড করে দিচ্ছি। এই যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর যেটা অতিরিক্ত সেটা আমি কেটে ফেলবো। এটাতে ক্লিক করব, ক্লিক করে কেচিতে যাব। কেচিতে যাওয়ার আগে স্ক্রল করে আমাকে কেচিতে যেতে হবে। দেখুন ট্রিম অ্যান্ড স্প্লিট, এই যে গেলাম, গিয়ে ট্রিম টু রাইট অফ প্লে হেড, এই যে এরপরে সেভ দেব। হয়ে গেল। হয়ে যাওয়ার পর এই যে এটার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অনেক বেশি থাকতে পারে, সেই জন্য আপনাকে এটাকে সিলেক্ট করে এবার সাউন্ড অপশানে গিয়ে দেখুন আমি সাউন্ড অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে 100% দেওয়া আছে, সেটাকে আমি কমিয়ে 50%, আপনার যদি মনে হয় যে আরও কম দিবেন, মানে এক একটার কিন্তু এক এক রকম দিতে হয়, মানে সুইটেবল একটা সাউন্ড যেন হয়। আমি এখন 50% দিচ্ছি, 50% দিয়ে আমি সেভ করে দেব। এই যে দেখুন 50% করলাম, 50%, এই যে 50% দিয়ে আমি সেভ করে দিলাম। ব্যাস হয়ে গেল আমার, একদম টোটালি হয়ে গেল। দেখুন 50% দেওয়ার পর এই যে ভিডিওটি চলছে, ভিডিওটি চলছে, একদম পরিপূর্ণ কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। ব্যাস আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেল। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এক্সপোর্ট দেব। আমরা এক্সপোর্ট দেব, এই চিহ্নটিতে যাব। দেখুন এই যে মোবাইলের ডান পাশে এই যে এই চিহ্নটিতে এখন ক্লিক করব। ক্লিক করলে এক্সপোর্ট হয়ে যাবে। দেখুন এই যে ক্লিক করছি। এবার সেভ এজ ভিডিওতে ক্লিক করব। সেভ এজ ভিডিওতে ক্লিক করলাম, এরপরে এখানে স্কিপ দেব, দেওয়ার পর এটা সেভ হয়ে যাচ্ছে। এটা গ্যালারিতে এখন সেভ হয়ে যাবে, গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। এই যে গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। এই যে গ্যালারিতে সেভ হয়ে গেল। আমি ব্যাক করে এখন গ্যালারিতে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে একটু গ্যালারিতে যাচ্ছি, এই যে গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে অ্যালবামে যাব, অ্যালবামে গিয়ে ভিডিওজে ক্লিক করব। অনেক ভিডিও, তাই আসতে একটু সময় নিচ্ছে। একটু আসতে সময় নিচ্ছে। হ্যাঁ চলে আসছে ভিউয়ার্স, চলে আসছে। এই যে আমি এখন একটু প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, প্লে করে দেখাচ্ছি, প্লে করে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এই যে
ভিউয়ার্স হয়ে গেল। ভিউয়ার্স এইভাবেই জাম্প ইন ওয়াটার এফেক্ট ভিডিও তৈরি করতে হয়। আর এভাবে তৈরি করে আপনি ইউটিউব, তারপরে ফেসবুক, যেখানে খুশি আপলোড করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। ধন্যবাদ সকলকে।